12 ভোল্ট 100 ওয়াট ডিসি মোটর। 1 millimeter, 2 and 3 millimeter drill bit। এখন আমরা দেখব ড্রিল চাক। 6 মিলিমিটার ড্রিল চাক। ড্রিল চাকটি আনবক্সিং করলে আমরা এখানে পাচ্ছি একটি ড্রিল চাক, একটি এল কি আর একটি অ্যাডজাস্টেবল নাট, আর এটা হচ্ছে ড্রিল কি। এটা হচ্ছে 6 মিলিমিটার ড্রিল চাক। এখন আমরা ড্রিল চাকটি মোটরের সঙ্গে সেট করব। তো সেট করার জন্য আমাদের এল কি সাহায্যে ছোট্ট একটি নাট লাগাতে হবে। ভালোভাবে টাইট দিতে হবে যাতে খুলে না যায়। এবার আমরা ড্রিল চাকটি সংযোগ করছি। ড্রিল চাকটি সংযোগ করার জন্য কোনো নাট ব্যবহার হয় না, এটা চাপের মাধ্যমে আটকে থাকে। এবার আমরা অন্য একটি ছোট্ট একটি ড্রিল চাক লাগিয়ে ব্যবহার করে দেখব। প্রথম পর্যায়ে এটা হচ্ছে 1 মিলিমিটার ড্রিল বিট। ড্রিল বিটটি এখন আমরা লাগিয়ে একটি ড্রিল করে দেখব। লাগানোর পরে একটু টাইট দিয়ে নিতে হবে চাকির সাহায্যে। এটি হচ্ছে 12 ভোল্টের একটি ব্যাটারি। এটা মূলত সোলার ব্যাটারি। হয়ে গেছে। এবারে আমরা বড় সেট করার চেষ্টা করব। চাকির সাহায্যে আমরা টাইট করে নেব ভালোভাবে।
এবার ছোট ছিপে ওখানে এবার বড় দেখা গেল খুব সহজেই সেফটি হয়ে গেছে। আমরা কোনো স্টিলে সেট করতে চাইলে অবশ্যই পাঞ্চ মেশিনের সাহায্যে অবশ্যই আগে দাগ কেটে নিতে হবে, তাহলে ড্রিলটা সহজ হবে এবং ড্রিল বিটটাও নষ্ট হবে না।